লিখেছেন 2 বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। যে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা। পেলে 2 বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তব বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, যে মাটি সোনার বাড়া, দৈন্য উদ্ধারে বেচিয়ে সে মানে রয় মণিলক্ষ্মী ছাড়া। আখি করি লাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। কহিলেন শেষে ক্রুশ হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্রি, সকলই মিথ্যে কথা দেনার ক্ষতে। এই জগতে হাই সেই বেশি চাই, যার আছে ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহন গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি। তবু নিশি দিনে ভুলিতে না রে 2 বিঘা জমি। হাটে মাঠে ঘাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। মনন সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীরে স্নিগ্ধ সমীর জীবন জোড়ালো তুমি। অবারিত মাঠ, গগন ললাট, চুমে তব পদধূলি। ছায়া শুনিবীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্ল গহন আন্দ্র কানন, রাখালের খেলা গেহ। স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে। কুমুরের বাড়ি দক্ষিণের ছাড়ি রথতলা পরিবারে। রাখি হাট খোলা, নন্দীর গোলা, মন্দির করি পাছে। ত্রিশাতুর শেষে পিছিনুর এসে বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তোরে নীলা স্কুলটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, একই জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। আজকে বুলাই গেছে ধরেছ বিলাস বেশ, 5 রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তার লাগি ফিরেছি বিভাগে, গৃহহারা সুখহীন। তুই সেথা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন। কোনোখানি লেশ নাহি অবশেষে সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা ধরা সুধারাশি। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী বলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো সে যে আছে আম গাছ। কি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণ, ছালো কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠর ঝড়ে রাত্রে কহিনু ঘুম। অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটে আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন।
সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইছে গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতখানি আমারে চিলিল মাতা, স্নেহের সে দানে বহু সমানবে বারে ঠেকিনু মাথা। হেনকাল হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তরি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিনু মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যত বলে পরিষদ দলে দলে বলে শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুধু হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে।